ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছে তিলোত্তমা কলকাতা, ভারতবর্ষের প্রাক্তন রাজধানী। সারা কলকাতা জুড়ে ছড়িয়ে রয়েছে ইংরেজ আমলের ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, আকাশবাণী ভবন, মনুমেন্ট, ইডেন উদ্যান, সুভাষচন্দ্র বোস, মাইকেল মধুসূদন দত্ত, নজরুল ইসলাম, এদের মতো মহামনীষীদের পদস্পর্শে ধন্য এই শহর। এখানে পাশাপাশি অবস্থান করছে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, গির্জা। এখানে মুসলমানরাও দুর্গাপূজায় মাতামাতি করে, হিন্দুরাও গিয়ে দরগায় চাদর চড়িয়ে আসে। হিন্দু মুসলমান এখানে ভাই ভাই হিসেবে বসবাস করছে বহুদিন ধরে। কত আশায় বুক বেঁধে, কত না স্বপ্ন চোখে নিয়ে সারা দেশ থেকে কতই না মানুষ এখানে রোজ আসে। কতই না ঘটনা রোজ এখানে ঘটে চলেছে, যেমন কফি হাউসের প্রেম থেকে রাজপথের মার্ডারের মতো। দু চোখে রঙিন স্বপ্ন হারিয়ে কেউ কেউ বেছে নিয়েছে অন্ধকারের পথ। রাজনীতির নোংরা ফাঁদে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে তৈরি হয়েছে কতই না গুন্ডা মাফিয়া, আর তার থেকেই শুরু হয়েছে মাফিয়া রাজ্য।
ছেড়ে এসে কোথায় হারিয়ে গেল কেউ আমাদের কলকাতা শহরে তল্প করে একবার ঢুকতে আয়, তাহলে বুঝতে পারবি কতটা গভীর। যা যা বে। কত পয়সা হলো? 7 টাকা। আমার একটা চা একটা বিস্কুট, কত পয়সা হলো? 10 টাকা দাও। একটা দুধ দাও। পয়সা দিলাম, কই দুধ দাও।
बच्चे को बुढ़ा आदमी बच्चे के ऊपर हाथ उठाते हैं। ओटा आमा के दे, आमी खाबो। ले टाका ले, ले। ये कलकत्ता छे, कलकत्ता के आदमी कौवा कोयल को प्यार मोहब्बत करे और तू इंसान के बच्चे को नफरत कर चीज। हमार गंगा नदीर पानी तो तू पी नहीं, आमी तो के गंगा नदीर दुद्दू पिलाई। हेलो, 10 मिनटे पहुंचे। আমাকে বেশি চালাকির কথা শোনাবে না, মাথা গরম করিও না, মাথা গরম হলে আগ লাগবে, হার তরফ আগ লাগবে। সে আগ মে খকিও জ্বলবে আর এসবে ধুতিও জ্বলবে। মন্ত্রে রাউনি ফাতে ফুরসত পাবে না, ইয়াদ রেখো, নেহে মিলেগা ফুরসত। बात करता है साला मुस्ताक से। ए, लगा लगा पुलिस को फोन लगा। अरे पुलिस जामा कुर्ता खुलकर सुबह सुबह सब्जी बाजार में सब्जी खरीदने जाएगा, मुलाकात होबे। नहीं तो शाम को बाबू घाटे नदीर हवा खेते जावा समय मुलाकात होबे। हाँ, अखन तुम्हें खून खराबी ना करले भालो होय। एबार इलेक्शन आमी ताहले टिकिट जे पाबो ना। वाह वाह रे नेता लोग, तुम महात्मा गांधी, हिंदुस्तान को आजादी दिलाया, खुद का जान देकर हम लोगों को खुले सांस दिलाया, और तुम नेता लोग खुद का मतलब के लिए आज तक तक छाड़ लेना, खुले सांस तक लीजे दिलाना। वाह, इलेक्शन का टिकट अगर मिला नहीं तब क्या किया? महात्मा गांधी फोटो नीले बड़ो बड़ो नेतार बारी द्वारे झूलिए दिले, टांगिए दिले, सामने में बोसे पड़ ले और खा पी कर भूख हड़ताल कर ले। हैं? फिर भी तुम लोग गांधी जी को चैन दिले ना, शांति दिले ना। कागज का ऊपर गांधी जी का चेहरा छपा रहे छे जे, उसको लेके अटैची में भर कर नेता का मुंह में मारा और टिकट भी पिए गेले। तुम ये ले, तुम ये ले, तबे मुचकी एक टू हंस लेना, हंस लेना, हंस लेना, हंस लेना। साला धीरे हाथी टा हंस लो रे। मेरे चांद के पीछे बच्चों को कौन लगा दिया? कौन है वो? आमी तुम्हार मत हबो, आज सबाई आमाके देख ले भय पाबे। बागा, आमी जा सुनते पेलाम, तुयो किताई सुन ले ना कि बे। अपनार मत होते चायो, सबाई ओके देख ले भय पाबे। बच्चा तुम लोग डर डर के जन्म लिए छे, डर डर के सांस भी ली छे। अपुन का माफिक बचपन में जबरदस्त चोट भी खे छे। ए, तो देर बाबा माँ क्यों नहीं? ए,
जिसका कोई नहीं उसका खुदा होता है। हाँ बेटा भाई ये बच्चा दुटो आमादेर की काजे लागबे। ए तू जब बच्चा था क्या कम में लगाया, क्या कम में लगाया, क्या कम में लगाया, क्या कम में? बच्चे लोग पराई ही करबे, देख देख ओदेर आंख देख हीरा का माफिक कैसे चमकाचे। हाँ और नहीं तो क्या, हाँ ओदेर हाथे कागज भी दिबे ना कलम भी दिबे ना तो ओदेर हाथे हथियार दिबो। हाँ डिस्कूम ना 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 अल्लाह भगवान जेसस सब मुस्तक के बोलचे दिल के बोलचे अच्छा काम कर अच्छा इंसान बन, किंतु ये साला जो इंसान है मुस्तक को पीछे उंगली कर रहा है, हमेशा उंगली कर रहा है, तर दिमाग में घुसा चे बुरा काम कर बुरा काम कर। हाँ और इंसान को ये जो उंगली के आगे अल्लाह भगवान जैसा सब जने सुने सर झुका हुआ है माथा नहीं चुक रहा है, एटाई तो होचे विधिर खेल रे। अरे हाँ कल सकाले बच्चा दे नाम लिखाते हबे स्कूले। ভাষণ দিয়ে দিয়েই আমি কলকাতার নেতা, এক ভাষণে রেল আটক হয় লোকে এখনো হা করে আমার ভাষণ শোনে বুঝলি, কিন্তু মুস্তাকটা আমাকে সব ব্যাপারেই ওর ভাষণ শোনায় খালি মুখে ফুটানি, ফসাতে পারছিস না? এই একটা কাজ যদি আপনি করে দিতে পারেন না তারপরে আমি বাদামবাড়ি থেকে শর্টলেক স্টেডিয়াম পর্যন্ত সমস্ত এলাকা আমার কথাই চলবে। আমার লেখা পড়া করার একদম মন নেই। আমারও দাদা। এই চুপ, পড়াই কর পড়াই, উড়বি। না আমি তোমার মতো ভাই হব। আকাশে পেট কাটা ঘুড়ির মতো উড়বি? না বেটা, আসমান মে উড়বি বটে, কিন্তু লটাই দুসরা আদমি ঘুমাবে, সু তো দুসরা আদমি খিঁচেগা। পড়াই কর বাবু বন। টুপ
ঠিক আছে এই স্কুলটা আমাদের ঝকাস আছে, হ্যাঁ, ফুল বড়িয়া ফুল, হ্যাঁ, আর ফল এই স্কুল থেকে পাস করে ছজন বিদেশে গেছে স্যার। হ্যাঁ, ছজন স্যার, ছজন, ছয় বাচ্চা গা, আর বাকি বাচ্চা কব যায়গা? আসছে বছর আবার যাবে, যাবে আগে। হ্যাঁ ভাই, বাচ্চাদের নাম, হ্যাঁ হ্যাঁ, ইয়ে লেখো, বড়া কা নাম লিখো ওম প্রকাশ, ছোটা কা কে রে? ও হ্যাঁ, জয়প্রকাশ। বাবার নাম? আরে বাবা মা দোনো কো নাম লিখো, মুস্তাক। দস্তখত করার জন্য আমাকে বলবে না, দস্তখত তুমি করে নিবে, আমাকে ঝামেলা জড়াবে না। ও মেরা শের কা বাচ্চা, আরে মিট্টি পে পেল রাখ, ইদারা আজা। বুঝলে স্যার, ইয়ে দোনো কো আপকা পাস ছোড়া, আচ্ছা ইনসান বানানা, আপনাদের মতো পড়বে আর পড়াবে। চল তে পাপ্পি। কাল সকালে এই বাচ্চা দুটোর নাম লেখাতে হবে স্কুলে। Thank you.
Excuse me, apna naam ta? Dhonno re, dhonno tu ekta amar hate khiye ne. जा फटाफट लोड कर जा फटाफट लोड कर हेलो अरे हमें काउ के भय पाबार लोक नई अरे आमार बाबा जखन गुजरात थेके एसेछिलो से जखन ओई समय भय पाइनी अरे आर आमी तो कोलकाताय जन्मेछि ताहले आमी भय पाबो केन अरे ब्यबसा करछि पुलिस पुषेछि नेता पुषेछि गुंडा पुषेछि बछरे आमी कोटी कोटी टाकार घुष दिच्छि दादागिरिते काउ के आमी एक बस्ता चालो देबो ना अरे हमी दादागिरी शिखे गेछि आज के जा जन्म हलो से बोले कि ना दादा कलकातारी माटी दोष सब कलकातार माटी खराब ना तुई होच्छिस खराब चल चल बे ए चल चल बे एक सौ बस्ता चाले पांच बस्ता काकड़ मेशास খালি চালেই নয় সারা কলকাতা শহরকে তুই ভেজাল করে ছেড়েছিস তোর মতন লোকের এখানে থাকার কোনো অধিকার নেই তুই থাকলে এই মাটি খারাপ হয়ে যাবে जितना कम सोवे उतना मस्त काम होवे इतना सुना नहीं सुना नहीं मेरा कलकत्ता तो सोए ना तुम कलकत्ता का नेता लोग इतना सोने का इच्छा क्यों ओहो बुझो ना भाई ব্যবসায়ীরা আমাকে ঘেরাও করে বসে আছে মালগুদাবের ওই ব্যবসায়ীটাকে আমার বাচ্চা লোক সেই নামে গলি মার্কার সিধা উপরে পাঠিয়ে দিল না ভাই বলে দিল ওই লোকটা আমার কথা মেনে নিত আমি বুঝেছি মুস্তাক ভাই বুঝেছে লেকিন বাচ্চা লোক বুঝবে না জো গলত করেগা ও উপর মে যায়গা ইয়ে বাচ্চা লোক কা ফসা পুলিশ কে সাথ দুশ্মনী ঠিক নহীঁ দোস্তী ভি ঠিক নহীঁ मुसीबत होले एटाई काल होबे अल्लाह ही जाने होशियार নোংরা সিনেমা দেখার আর দেখাবার তোর বহুত শখ না নোংরা সিনেমা কি করে বানাতে হয় আমি তোকে দেখাচ্ছি খোল খোল প্যান্ট খোল প্যান্ট খোল তোর রে শালা খোল ভাই ভাগ শালা ভাগ ভাই বাঁচা আমাকে কেউ বাঁচা পরিষ্কার করে দিল দুপুর শহরে কলঙ্ক করো না পরিষ্কার করে দিল
হ্যালো স্যার। নমস্কার। আপনাকে এখানে আনানোটাই আমার পার্সোনাল ইন্টারেস্ট আছে। হাসছেন, ঘুম ছুটে গেছে আমার। যেখানে আমার পোস্টিং হয়েছে সেখানে কেবল আমি ছাড়া আর সবাই আরামে ঘুমিয়ে থাকে। বদমাশগুলোকে আমি ভালোভাবেই চিনি, এই ব্যাপারেই আপনার সঙ্গে কিছু কথা বলতে চাই। ক্রিমিনাল আর অসাধু পুলিশ অফিসারদের কাছে আমি হচ্ছি সব থেকে বড় বদমাশ। স্যার, মিস্টার হোসেন, আমাদের ডিপার্টমেন্টের সব থেকে এফিশিয়েন্ট এনকাউন্টার স্পেশালিস্ট। Yes, sir. আমি আসতে না আসতে ডেপুটেশন আপনি জয়েন করতে চলে এলেন। Yes, sir. Very nice. যতই খতরনাক ক্রিমিনাল হোক না কেন, আমি মানুষ হত্যাতে বিশ্বাস করি না। মিস্টার হোসেন, আমি তেমন পুলিশ অফিসার নই, তবুও আপনি এসেই গেছেন যখন, আপনাকে আমার কাজে লাগবে। স্যার, থ্যাংক ইউ। এ হচ্ছে ভানু, কলকাতায় লিমিটেড এরিয়াতে এর দাদাগিরি। এ হচ্ছে মুস্তাক, পুরো কলকাতাটা এর লোকেরা কন্ট্রোল করে। মুস্তাকের রাইট হ্যান্ড ওম। আমার ঘর এখানে, এই কলকাতাতে। আমি ছোটবেলায় শুনেছি রাত 12টার পর নাকি বাঘ বেরোতো, তখন সবাই মিলে তাড়া করলেই সেই বাঘ লেজ গুটিয়ে জঙ্গলের মধ্যে পালিয়ে যেত। হুসেন, এই গ্রুপের 5 আর ওই গ্রুপের 5। গুলি খেয়েছে রহমান গফুর? আমিই মারতাম, পুলিশ ঠুকে দিল। সালাকে বললাম লড়কি লাফড়া নেই, লড়কি লাফড়া বিলকুল বন্ধ করো, শুনলো না, মরলো। আচ্ছাই হুয়া। চার চার টকো ঠুক দিয়া পুলিশ। আরে উসকা মতলব তো পুলিশ কে পেয়েছে। লোক বুঝে কামড়ায়। আমার হাতে কিচ্ছু নেই গো, যা হচ্ছে সব উপর থেকেই হচ্ছে। আমি কি বলছিলাম ভাই, তোমার উপরে কিছু হবার আগে এসব ধান্দা ছেড়ে দাও। আপনা কলকাতা মাফিক ইয়ে মুস্তাক ভাই, আগে পিছে কুছ ভি নেহি। কুছ হ্যায়? আরে কুছ হ্যায়? কুছ নেহি। তোরা সব আমার হচ্ছিস জান প্যারা, মেইন হাতিয়ার। হ্যাঁ, আর ইয়ে সুপার মেইন হাতিয়ার। হ্যাঁ, আবে হাস না। হ্যাঁ, আবে স্যাম্পল দেখিস নি? হাজার বার স্যাম্পল দেখিয়েছে ও। কলকাতা কা সারে মতো সালা সিধা সিং দেখিয়ে খুঁজে যাবে ও। আরে সিং লাগা কার মাথা লাগিয়ে সব ছিন্ন ভিন্ন করে দেবে, পালিয়ে আসবে, আগে পিছে সব সমান। চম্বে চম্বে নয়া পুলিশ কমিশনার কা সাথ মে মুস্তাক ভাইয়ের খেলা চম্বে। এই আরে শুনো, ইয়ে নয়া কমিশনার কা এক চোখা মেয়ে আছে, বহুত সুন্দরী রে। আরে মজে কি বাত শুনো, ও লড়কি জিস কলেজ মে পড়তা হ্যায়, মেরা ছোটা ভাই জয় সালা উসি কলেজ মে হি পড়তা হ্যায়। আরে ও জো শাক সবজি চিকেন বিরিয়ানি কা কলেজ হ্যায়। আরে ও জো ডাল রোটি কা কলেজ মে ডাল রোটি বানাতা হ্যায়। আরে ও ক্যা ক্যা নাম ক্যা বল? সেন্ট জেভিয়ার্স কলেজ অফ হোটেল ম্যানেজমেন্ট। Behave yourself. গাড়িটা ব্যাক করান।
কি বললে গাড়ি আমি ব্যাক করব রাস্তা দেখে তবে গাড়ি চালান কালো চশমা তোমার জন্য বিপদ ম্যাডাম এটা হলো কলকাতা এখানে সব সাদাতে চলে কালোতে নয় আমার সঙ্গে বদমাশি করলে পরে কিন্তু টের পাবে আমাদের কলকাতায় সবকিছুই সস্তা নতুন এসেছো বোধহয় দেখে শুনে গাড়ি চালাও যাও যাও শুন ভাইকে বল পুলিশ কমিশনার কা লড়কি সে প্যার করতে মোহব্বত করতে প্রেম করতে কিন্তু খুদ কা দিমাগ মে ইতনা বড়া বড়া কাম কর লি তো মুস্তাক কা দিমাগ কা এক ছোটা সা কাম কর না ইয়ে লে ইয়ে মামলা পেট হোনা মাংতা दिमाग को दिमाग दिए मारबो नहीं तो गंगा नदी का पानी में डूबिए मारबो टिचको हेलो क्या होना चीज ए मैडम अरे विश्वास कर दारुण मजा हो रही है मैंने क्या बात है सबाई मिले मजा कर रही है ओए बोलो मैंने की बोल रहा था सब बच मैंने तोरा तो क्यों गेली ना विशाल मजा हो रही है हां हमारे सेक्शन में हमें तो तोरा हेल्प करबी चल आज कर मजा देखा আয় এই মেয়েরা সারা দেওয়ালে এমন কেন লিখছে শিখা প্লাস জয় জয় হোক স্যার এই ছেলেটা আমার নামে তার নাম জুড়ে মাঝখানে প্লাস চিহ্ন দিয়ে আমাকে বদনাম করার জন্য কলেজের দেওয়ালে সব জায়গায় লিখে দিয়েছে না স্যার না স্যার ও মিছে কথা বলছে আমি সত্যি বলছি স্যার আমি কিছু লিখিনি এরাই লিখে থাকবে স্যার আমার বিশ্বাস করুন স্যার সাইলেন্স সাইলেন্স স্যার ওকে এই কলেজ থেকে বার করে দিন না না এটা করা যাবে না এতে অসুবিধা আছে তাহলে আমাকে বের করে দিন না না তাতে আরো অসুবিধা হবে আচ্ছা শোনো তোমরা এই কলেজেই থাকবে এখানেই পড়াশোনা করবে আমি অফিস পিয়নকে পাঠিয়ে ওই প্লাসের জায়গায় মাইনাস করে দেব ওকে যাও এবার সবাই ক্লাসে যাও যাও গুড মর্নিং স্যার মর্নিং মেয়েরা এক মিনিট দাঁড়াও শুধু এক মিনিট স্যার আমি আমার নিজের চোখে দেখেছি এই মেয়ে আর তার বন্ধুরা মিলে শিখা প্লাস জয় লিখে দেখলাম তো স্যার বিশ্বাস হলো তো চলে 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 কলেজেতে লেখা আছে তোমার নাম প্লাস আমার নাম ইজ ইকুয়াল টু প্রেম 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 ভালো যদি বাঁচতে চাও কাছে ডেকে নাও ওয়েলকাম ওয়েলকাম যদি বাসতে চাও কাছে ডেকে না ওয়েলকাম ওয়েলকাম ও মাই লাভ ওয়েলকাম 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 ও মাই লাভ ওয়েলকাম যত দূরে পৌঁছেছে বাতাসের জোয়ার তত দূরে পৌঁছেছে প্রেমের খবর যতদিনই মিশে থাকবে ফুল আর ভ্রম ততদিনই হয়ে থাকবে আমাদের প্রেম সারা শহর জেলা জুড়ে তোমার নাম প্লাস আমার নাম ইজ ইকুয়াল টু যদি বাঁচতে চাও কাছে ডেকে নাও ওয়েলকাম ওয়েলকাম ও মাই লাভ ওয়েলকাম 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 ও মাই লাভ ওয়েলকাম লা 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 লা
প্রেম থেকে বেশি ভালো আর কিছু লাগে না। এই দুনিয়াতে থাকার জন্য আছে যত ঠিকানা, প্রেমিকার হৃদয় ছাড়া কিছু ভালো লাগে না। হৃদয় কাগজে লেখা তোমার নাম প্লাস আমার নাম, দিস ইজ কল টু প্রেম। প্রেমের থেকে দুনিয়াতে নেই তো বড় কাজ। ওয়েলকাম ওয়েলকাম ও মাই লাভ, ওয়েলকাম ওয়েলকাম ওয়েলকাম। আস্তে আস্তে ও আমাকে জিজ্ঞাসা করবে, দাদা এটা কার ফটো রে, খুব সুন্দরী দেখতে তো, এই রকম মেয়ে আমি জীবনে কখনো দেখিনি। তারপরে আমি বলবো, চোখ বুঝে লাইন মার, পেছনে আমি রয়েছি। এটা ছাড়া আর কোনো ফর্মুলা আমার মাথায় তো আসছে না দাদা। দাদা হ্যাঁ, আজকের মেনু কি করেছিস? সুন্দরী দেখতে না, বহু খুঁজে খুঁজে তোর জন্য এনেছি, আর তোর পছন্দ হলে ওকে আমি তোর বউ করে নিয়ে আসবো। আরে কি করছিস তুই? আরে এ আমার জিনা হারাম করে ছেড়ে দিয়েছে। আরে শোন জয়, আরে কিছু ভুল বললাম না তো? কি হয়েছে ভাই? কি হয়েছে? তুই তুই তাহলে ওই মেয়েটাকে প্ল্যান করে আমার কাছে পাঠিয়েছিলি। আমি আজকে আজকে কলেজের প্রিন্সিপালের সামনে ও আমাকে অপমান করলো। তোকে অপমান করলো? আমার ভুল হয়ে গেছে, ভুলে যা ভাই। আমার ভাইকে যে অপমান করেছে তার নামও আমি কখনো মুখে আনবো না। সত্যি সত্যি আমার পেছনে ওকে তুই পাঠাসনি? সত্যি বলছি। সত্যি বলছিস? না, চোখ ছুঁয়ে বলছি। বেঁচে গেলাম এবারে। ওই বদমাস মেয়েটাকে যদি আমি শিক্ষা না দিয়েছি তাহলে আমার নাম জয় নয় বলে দিলাম। আরে শোন, দিদি সবাই খেয়ে তো অর্ধেক ঘুমিয়ে পড়ল, কি এমন রান্নার বই পড়ছো যে রাত জেগে এত বই পাত্তর পরে উল্টে দিচ্ছ? আমি খাবো না, তুই যা। ও রান্না বান্না শিখে পেট ভরে যাবে। বাস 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 ভাই, জয় একদম রাজি হচ্ছে না। আমি যতটা জেনেছি এই শুভ কাজটা ওর দ্বারা হবে না। লে লে নজর ডাল। জয় আমাকে কি করছিস? তুই তুই কখন এলি? তোর হাতে কি দেখা একটু আমাকে। আরে দেখা না, আরে বাহ, তুই কি এখন ড্রয়িং এর ক্লাস করছিস নাকি? না রে দাদা। তাহলে এই মেয়েটা কলেজে অনেক হয়রানি করেছে তো, ওকে ওকে কিভাবে জব্বর উচিত শিক্ষা দেওয়া যায় তারই প্ল্যান করছিলাম। তাহলে মুস্তাক ভাইয়ের কাছে আমার ভাইয়ের আর ওই মেয়েটার দু চারটে জোড়াজুড়ি ফটো দেখলাম। দাদা এটা ওই মেয়েটার চালাকি রে, তুই কিছু জানিস না। সত্যি বলছি আমি। হ্যাঁ তুই সত্যি দেখেছিস? হ্যাঁ এই চোখ ছুঁয়ে বলছি। দেখ দাদা, ওই মেয়েটাকে খুঁজে বার করে ওকে আমি এমন শাস্তি দেব যে ও জীবনে ভুলতে পারবে না। আরে এই ওকে আগে ঘরে নিয়ে তারপরে তো শাসন করবি। হ্যাঁ কথাই বোঝে না। এই
দত্ত দাও। আপনাদের মতো ভিন্ন মানুষের জীবন নিয়ে আমি আর কখনো এই ভুল করার চেষ্টা করবে না। আপনি আমাকে বিশ্বাস করুন, আমি আপনার ব্যাপারে ফাইন কি প্রুফ করতে চাইছেন আপনি? একজন সাহসী রিপোর্টার বলে ক্যাসেট চলে গেল, লোকটা জোর করে ক্যাসেট নিয়ে গেল আর যা তা বললো। মানা করেছিলাম না, রিক্স নিস না, সৌমিত্রর এক কথায় আগুন ঝাঁপিয়ে পড়লি। আরে এসব কাজ এত সহজ নয়, তাছাড়া ও একজন আগে পিছু কিছু বোঝে না। প্লিজ একটু দাঁড়ান, আপনার সঙ্গে আমার কিছু কথা বলার আছে। আমার আপনাদের মতো এমন লোকের পার্সোনালিটি খুব ভালো লাগে। সমাজে এরকম এক্সট্রা অর্ডিনারি লোকেদের সবার সামনে তুলে ধরতে আমি খুব পছন্দ করি। মেয়েকে বলে দেবেন আর যেন আমার পেছনে না আসে, এটা অগ্রিম রেখে গেলাম, কথা মানবে তো এরকমই থাকবে, না মানলে জানেন সাহ, আমি একজন ভালো লোক আর সব ভালো লোকেদের আমি বরাবর ইজ্জত করি, রেসপেক্ট করি। তো আচ্ছা আদমি কা ফর্জ হচ্ছে আমাকে পরিশান করবে না, আমার লোকসান করবে না, আমার সাথে বেইমানি করবে না। বুঝলেন বাবু, এটা আমাদের কলকাতা, আগেও যেমন ছিল পরেও তেমন থাকবে। এখানে সবাই প্যার মহব্বত ভাইচারা মে চলে, ও পুলিশ হোক কি চোর, নেতা হোক কি অফিসার, সব ভাই ভাই। ইয়ে কলকাতা, কলকাতা। এক বাত কমিশনার সাহেব, এ মুস্তাক জিন্দগি মে কভি পিছে সে ওয়ার নেই, যখনই মেরেছি আমনে সামনে। জানেন বাবু, আমাদের কলকাতার হাওয়া পানি সবার শরীরে সহ্য হয় না। নতুন আপনি এলেন প্রথম দিনেই আমার লোকসান করলেন, হোক গে নিন, লিফাফা খুলে নজর টালুন, জোর কাজ ঝটকা ধীরে সে লাগবে, এই দুই ভাই একসঙ্গে চলবো।
এমনি এক সে এক ফটো পেশ করব সাহেব, দেখে শেষ করতে পারবে না। আঁখ খোলা থাকলেও দেখতে পাবে, সালা আঁখ বুঝলেও দেখতে পাবে। হ্যাঁ সাহেব। তুমি কি আমাকে নতুন দেখে এসব কথা বলছো? কিন্তু আমি তোমাকে বহুদিন ধরে চিনি গো। এসো এসো, চলো একটু নিরিবিলিতে কথাবার্তা বলি। বুঝলে মুস্তাক, তোমার বোধহয় মনে নেই, তোমার সঙ্গে আমার পরিচয় বহু পুরনো। মনে আছে গায়ত্রী অ্যাপার্টমেন্টের গলি, শাস্ত্রীনগর, বালিগঞ্জ? ছুরি বন্ধুকের সঙ্গে সেই সময় নতুন নতুন প্রেম হয়েছিল তোমার, কি কিছু মনে পড়ছে? কি হয়েছে? কিছু নেই। তালাক নিয়ে চলো ওকে। নিয়ে যাও। পাঁচ বরস ভিতর হয়ে গেলাম জেল। স্ত্রীকে কখনো খোঁজনি? নেই সাহেব, নেই, বিলকুল নেই। ধোকাবাজ। তোমার স্ত্রীর কাছে আমি প্রমিস করেছিলাম জীবনে কখনো কোনোদিন যদি তোমার সঙ্গে দেখা হয় তাহলে তোমাকে কোনোদিনই কথা বলবো না, কিন্তু তুমি এখন যা করতে চাইছো এ কথা তোমাকে যদি না বলি তাহলে বড় অনর্থ হয়ে যাবে। তোমার স্ত্রীর পেটে থাকা বাচ্চাটা বেচারা ন্যায় পাবে না। তোমার স্ত্রী একটা মেয়েকে জন্ম দিয়ে মারা যায়, আমার মেয়ে শিখা হচ্ছে সেই মেয়ে, সেই মেয়ে, সেই মেয়ে, সেই মেয়ে। বর্তমানে আমি চাইলে ছটা গুলি একই জায়গায় ভরে দিতে পারি, কিন্তু আমি সেই ধরনের পুলিশ অফিসার নই। ইয়া আল্লাহ, সেই মেয়েটাকে জানো তুমি? আমার মেয়ে শিখা, আমার মেয়ে শিখা, আমার সেই শুন ভাইকে বল পুলিশ কমিশনার কা লড়কি সে প্যার করতে, মোহব্বত করতে, প্রেম করতে। আরে কুড়ি চিন্টু, তুই তুই এখানে কি করছিস? এই এই ছোড়াটা এখানে কি করে এলো? আশ্রম স্কুলের পাল বাবু সকালে ছেড়ে দিয়ে গেছেন, সন্ধ্যাবেলা এসে নিয়ে যাবে,
তুই সব জিনিসপত্রগুলো রেডি করে রাখ, আমি ছোটটাকে নিয়ে যাচ্ছি। আয় বাবা বস। যা তোর সিটে গিয়ে বস। মাস্টার মশাইরা দেশকে তৈরি করেন বলে জেনেছি, শুনেছি আর বুঝেছি। এই বাচ্চাগুলোর পেছনে আমি আছি। ওখান থেকে কত টাকা নিয়েছিস? এই তো ফোন করলাম, বারবার হাজারবার ফোন করলাম, ফোন সুইচ অফ। খুদ কা খুদা ভাবিস, খুদ কা কাম পড়ে গেলে তো মোস্তাক ভাই টেম টেম কা ভাব জানি, বুঝতে পারি। এই শুন, এক কাম, ছোটা কাম, ছোটকো বল জয়কে। হ্যাঁ জয়কে বল, ও লড়কি কো দিমাগ সে হটা দেনা, বরাবর নিকল দেনা। কোনো অসুবিধা? এ শুন না তু, সব গোলমাল হয়ে গেল, উল্টা পাল্টা হয়ে গিয়া, বহুত ঝামেলা হয়ে গেল। শুন, তুই ওকে বলবি মুস্তাক ভাই খুদ বলেছে, এক সে এক লড়কি কা লাইন লাগা দেগা, উসমে সে শাদি করনে কা, শাদি করনে কা, এসা শাদি করনে কা, আকা কলকাতা দেখনে কা, হম বলতা হ্যায়, হম বলতা হ্যায়। তু যা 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 জলদি যা। হ্যাঁ সামলনা আপনা ভাই কো, হ্যাঁ সামল লেনা আপনা ভাই, সামল লেনা। হ্যাঁ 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 ইয়ে না। আরে তোর মাথা খারাপ হয়ে গেল নাকি? কোন মেয়ে, কে ওই মেয়ের সঙ্গে আমার সম্পর্ক কি? বুঝেছি আমি, তোর বিয়েটাকে সেরে ফেলতে হবে। আমি একটা কাজ করছি, আজ থেকে আমার কলেজে যাওয়া বন্ধ, খাওয়া বন্ধ, ঘোরা বন্ধ, সবকিছু বন্ধ। আগে তোর বিয়েটা দিয়ে দিতে হবে। আরে জয় শোন, আরে কথাটা একটু শোন ভাই, আমার নাম করে নিজের জন্য মেয়ে খুঁজছিস? জয় শোন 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 বলছি, তুই সত্যি বলছিস ওই মেয়েটার সঙ্গে তোর কোনো সম্পর্ক নেই? আরে না রে, বললাম তো। তুই তো আমাকে মিথ্যে বলবি না, তবুও। আরে বাবা, আমার ওই মেয়ের সঙ্গে চক্কর কালো ছিল না কিংবা আজও নেই। কোথায় যাচ্ছিস, কি কথা শুনে আসছিস, এসে ঘরের মধ্যে টিউশনই করছিস? হ্যাঁ মুস্তাক ভাই, জয় বলল ওই মেয়েটার সঙ্গে ওর কোনো সম্পর্ক নেই। ও নিজের মুখে বলেছে তো, ঠিক বুঝতে পেরেছিস? জয় আমাকে কখনো মিথ্যে বলবে না। তুই তো আমাকে মিথ্যে বলবি না। আরে বাবা, আমার ওই মেয়ের সঙ্গে চক্কর কালো ছিল না কিংবা আজও নেই। আরে উর্বিতে কি বলছিস, কি বলেছে রে? জাস পাং করে না না, জানা আমি সিনেমা দেখতে যাব। ওই রে, হে যত ভালো মুভি হোক, না না কোন দিক থেকে কোথায় কেজি কি করে দিচ্ছে, সব গোলমাল হয়ে যাচ্ছে। তোমার সাথে আমার জোড়াজোড়ি ফটো, ঘরে সেই নিয়ে কত নাটক, হ্যাঁ সব বেকার। দাদা বলেছে তোমাকে ভুলে যাওয়ার জন্য। আরে তোমাকে কি আমি ভালোবাসি যে ভুলবো? দাদা বলছে ভুলে যা ভুলে যা, মন থেকে বলো তো ভালোবাসি, হ্যাঁ সব বেকার। আই লাভ ইউ। আসলে আমিও মনে মনে ভালোবাসি।
তবে তুমি বললে আধা গল্প আমি বললাম অর্ধেক বললে আধা গল্প আমি বললাম অর্ধেক তুমি গাইলে পরে গান আমি গাইলাম আগে গান গেয়ে গেয়ে সেই গানের সুর আমি পেয়ে গিয়েছি যা আমি খুঁজেছি তা আমি পেয়েছি খুঁজেছিলাম নদী আমি পেয়ে গেলাম সাগর যে সাগরেতে পেয়ে গেলাম মুক্ত ভরা ঝিনুক যে ঝিনুকেরই মুক্তর মতো লুকিয়েছিল এই মন সেই মনকে ধীরে ধীরে স্বপ্ন করল রঙিন তুমি দেখলে আধা স্বপ্ন আমি দেখলাম অর্ধেক গোলে আগে আগে আমি চলেছি পিছে পথে যেতে যেতে সে পথের সাথী হাতে ধরে নিয়েছে যা আমি খুঁজেছি তা আমি পেয়েছি যা আমি খুঁজেছি চাঁদের পূর্ণিমাতে ঝড়ের উপর জোছনা সেই রূপর জোছনাতে ওঠে ফুলের বন্যা তুমি তুললে আধা ফুল আমি তুললাম আধা তুমি নিলে আধা রং আমি নিলাম আধা সে রং নিলে গিয়ে সেই রঙেরই দাগ সারা মনে লেগেছে যা আমি ছাড়ুন
আমার মাথাটা গরম হবে তো পাপ পেটা এক করে দেব। साला चौके सामने तक सब हट, सब साला हट, अकेला छोड़ दे मुस्ताक भाई को, बात करता है साला। सुन, वही जो चौमाता आ चेना, चौमाता ते नोटुन लोग नोटुन प्रोजेक्ट कोट छे, हाँ, कंट्रैक्टर, हमारे हिसाब दाय नहीं, ओके गिये बोल भी भाई आस्ते पार बेना, हमारे हिसाब दाओ, हाँ, जा बस चल, सुन, छोटू ये कॉलेज यार पढ़ बेना, नया कॉलेज में पढ़ बे, हाँ, जा, जा, सुन, एक नया गाड़ी खरीदूंगा छोटू जनो, चौखा गाड़ी, हेलो, जा, बस, ओके, जा, हाँ কিছু না এসুন হতা হয় গলতি কিছু কে নেই তোর কিছু গলতি হয়নি আরে এসা আজব গজব হাসা মুস্তাক ভাই জিন্দগি মে বহুত দেখা হতা হয় হো গিয়া নো প্রবলেম ওকে ওই লড়কি কো ভুল যা আরে ভুলে যাওয়া সালা জরুরি নেই তো ও চালাক পুলিশ মুস্তাক ভাই কো টুটি দেওয়া দেগা ফাঁসি কো চড়া দেগা সাবি দারু দারু জায়গা উসকে বাদ হ্যাঁ বহুত খতরা হয় আরে মে আমি সালা রাজা নেই লেকিন তু সালা রাজকুমার আছিস তোর শাদি বানাবো রাজকুমারীর সাথে রে আরে ধুমধাম করে শাদি করাবো কলকাতা চমকাবে বাস হ্যালো আমি সে ওই লড়কি কে ভুল যা বাস ও বহুত জরুরি ভুলে গেলি না ভুল গিয়া না ভুলে গেলি হ্যাঁ ভুলিস নি হ্যাঁ এই ঠক সালা ঠক নেই তো মুস্তাক ভাই কো ঠক সালা ঠক বে ঠক ঠক সালা বাত করতা হ্যায় না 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 এই ভাই এই উঠ ये मुस्ताक भाई का भाई लाख साला गले लाख কাল থেকে তোর কলেজ যাওয়া বন্ধ কিসের জন্য প্রশ্ন তোর কাছে উত্তর তোর কাছে আমাদের বাবা একজন রেসপন্সিবল পুলিশ অফিসার যার এই শহরে সুনাম আর তার ব্যক্তিত্বকে নিয়ে কেউ কালো দাগ লাগাবে কেউ প্রশ্ন উঠাবে এটা আমি বরদাস্ত করব না কি করবি তুই আমাকে আর তুই কিসের জন্য আমাকে এরকম ভাবে এত কথা বলছিস শুনে তুই এই কথা বলছিস ওই জয়ের সাথে তোর এত মেলামেশা কিসের জন্য আমি যা সিদ্ধান্ত নিয়েছি জেনে বুঝে নিয়েছি আমি কোনো ছোট বাচ্চা নই নই বড় মেয়ে হলে তুই কেউ মানা করতো না সে আমার ক্লাসমেট আমরা এক কলেজে পড়ি সেই জন্যই তো কলেজ যাওয়া বন্ধ তুই এত মিন মাইন্ডে তুই আমার সাথে আর কথা বলবি না ওর সঙ্গে গাড়ি পেছনে বসে শহরে শহরে চক্কর কাটবি না কি হয়েছে তাতে কি অপরাধ করেছি তার জন্য কি শাস্তি হবে আর কতবার জেল হবে শিখা তোকে আজ মেরে ফেলবো মেরে মেরে তোর জীবন নিয়ে নেবো সুদীপ্ত তোর এত বড় সাহস তুই আমার মেয়ের গায়ে হাত উঠালি যে মেয়ে বাবার সম্মানকে বুড়ো আঙুল দেখিয়ে যা ইচ্ছে তাই করতে পারে সে মেয়ে কেমন করে আমাদের হতে পারে বলো তুমি একটা গুন্ডার সাথে গাড়ি পেছনে বসে ঘুরছে বোঝাও ওকে বোঝাও দাদা তোকে এমন কি বলেছে মা তুই তো আমার আদর্শ মেয়ে তুই কোনোদিন কোনো ভুল কাজ করবি না এ বিশ্বাস আমার আছে একটা লোক আমাদের ঘরে এসে তোর বাবার খাবার টেবিলে তোর আর একটা ছেলের ফটো দেখালো আমি কিন্তু ওই ফটোকে বিশ্বাস করিনি কেন তা জানিস কারণ আমি জানি আমার মেয়ে হচ্ছে খাঁটি সোনা সে কখনো কোনো ভুল করতে পারে না শিখা শিখা আরো ভালো হতো যদি তুই ওর মোটরসাইকেলে পেছনে না বসে ও তোর কারে বসে আমাদের বাড়িতে আসতো মানে তোমার এই পুলিশের ঢঙে কথা বলাটা গেল না মানে ঘর থেকে বাইরে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলা তুমি যেমন কথা বলছো না বোঝা তো দূরের কথা পাগল হয়ে যাবে মানুষ নমস্কার আপনি একটু দয়া করে রান্নাঘরে গিয়ে আমার জন্য এক কাপ গরমাগরম চা আনবেন কি আনছি বস বস
জয় আমার বন্ধু, আমরা এক কলেজে পড়াশোনা করি। আরে আমি ছোটবেলা থেকে ভালো বন্ধু খেতে খুব ভালোবাসতাম। অবশ্য তোর মা ভালোই রান্না করে, কিন্তু কাঁচা ইলিশ মাছকে সর্ষে বাটা দিয়ে রান্না করতে আমার মা মানে তোর ঠাকুমা তোর মার থেকে আরো 10 নম্বর বেশি পাবে। তোকে হোটেল ম্যানেজমেন্ট পড়তে কে বলেছিল? আমি, যাতে তুই ভালো রান্না করতে শিখিস, কারণ আমি ভালো মন্দ খেতে ভালোবাসি বলে। এটা তো হলো আমাদের বাপ মেয়ের কথা। আমার চাকরি জীবনে কখনো আমাকে কেউ কখনো প্রশ্ন করেনি, সবাই আমার প্রশ্নের উত্তর দিয়ে এসেছে এতদিন। আজ তোর জন্য কেউ আমাকে প্রশ্ন করবে, আর আমাকে সেই প্রশ্নের উত্তর দিতে হবে। তার চেয়ে ভালো তোর বাবার ফটো এখানে টাঙিয়ে দে, আর তাতে ফুলের মালা ঝুলবে। স্যার। সালাম সাহেব। সুলতান মিয়া, ভারতে সব রাজ্য বর্তমানে দাদার রাজত্ব, কলকাতাতেও ভাইয়ের রাজত্ব চলছে, আর তোমরা তোমরা সবাই ছোট ভাই সেজে তার পেছনে জিহুজুর জিহুজুর করে যাচ্ছ। কতদিন? হ্যাঁ, কতদিন আর এমন জিহুজুর করে যাবে? তোমার কি ইচ্ছে হয় না তুমিও ভাই সেজে এই কলকাতায় রাজত্ব করবে, কলকাতার সব লোক তোমাকে যাতে সেলাম করবে? হ্যাঁ, চিন্তা করো। ঠিক আছে সাহেব, সালাম। ভাই? হ্যাঁ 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 আপনাদের মধ্যে মা আছেন, বহিন আছেন, আপনারা হলেন আওরাত, আওরাত চাঁদ কো মুস্তাক ভাই, বাহত মানি, সালাম, বসুন। হ্যাঁ, ইয়ে মন্ত্রীর কাজু, হ্যাঁ লিন লিন, সব খান খান। আমি আপনাদের সামনেই কথা বলবো, কুছ প্রবলেম নেই। হ্যাঁ মন্ত্রীবাবু, বচ্চো কা স্কুলের পাশে দারুর দোকান, মদের দোকান চলবে না, মুস্তাক ভাই ডিসাইড করলো। তুমি আমার ম্যাটারে মুখ খুলেছ। হ্যাঁ হ্যাঁ, আমাকে কেন বলছো ভাই? বিভাগীয় মন্ত্রী জানে, তাছাড়া রাজস্ব দরকার, না হলে দেশ কেমন করে চলবে? শালা তোকে, তোর মতো নেতারা, শালা তোর মতো নেতারাই সব দেশ দেশ বলে বলে লোকেদের তাস বানিয়ে ছেড়ে দিল। স্কুটারে চড়তিস, স্কর্পিওতে চড়ছিস, তুই কেসা দেশপ্রেমী, হামকো পাতা আছে, মুস্তাক ভাইকো সব পাতা আছে। না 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 মুস্তাক ভাই, এ কি করছো? না মুস্তাক ভাই, না না, এসব ঠিক হচ্ছে। এইসেই থাকলো, ভাইয়ের সাথে ভাইয়ের মতো চলবি তো তোর জুতা সারা শহরে মাথায় করে ঘুরে বেড়াবো, ভাইয়ের সাথে উল্টো পাল্টা করবি তো তোর এই জুতো দিয়ে তোকে এত বেতারক পিটাবো গায়ে চকা চকা দাগ করে ছেড়ে দেবো, আর নি তো কাচড়া ফেলা গাড়িতে বেঁধে তোকে সারা শহরে কুত্তার মতো দৌড় করে মারবো। জুতো এখানেই থাকবে। কি হয়েছে রে তোর ভাই? বাবার শেষ অবস্থা একটু। হ্যাঁ, এতে অসুবিধে কোথায়? মুস্তাক ভাই বিহারের পার্টির সঙ্গে ডিল করার জন্য পাঠিয়েছে। কোথায়? ভাগলপুরে। তুই যা, আমি দেখে নেব। আরে বলছি না, মুস্তাক ভাইয়ের সাথে কথা বলে নেবো, বাবাটা আগে না ডিলটা আগে? পয়সাপত্র দরকার? না ভাই, আছে। যা ভাই, রিঙ্কুকে পাঠিয়ে দেবো। আই রিঙ্কু, আয় এই নেতাটার মধ্যে ভাবে কি বলুন তো? যখন যা বলবে তখন তা করতে হবে? আরে ওরাই আজকের দিনে গুন্ডা তৈরি করে। হ্যাঁ, আর পুলিশদেরকে ওদের মারার জন্য গুন্ডা সাজাবে? দারান হোসেন, এত শীঘ্র ভেঙে পড়লে চলবে? হ্যাঁ,
এই নিন, ধরুন, চলুন। হ্যালো, এই শোন, রাত পোহালেই কলকাতায় যা। আরে সময় যখন তোদের ভালো যাচ্ছিল তোরা খুব আগে যাচ্ছিলি না, আর আমরা তোদেরকে লুকিয়ে লুকিয়ে দেখছিলাম। এবার থেকে তোরা দেখবি আমরা আগে আগে যাবো, আর তোরা সব লুকিয়ে লুকিয়ে দেখবি। এই কিচ্ছু করবি না ও মুস্তাকের ভাই। নেই বিলকুল বড়া ডাক্তার কো ইধার বুলা, বড়া ডাক্তারখানা ইহি লাগা, দবাই ইঞ্জেকশন মলম সব ইধার মাঙ্গা, ও যা বলছে আইসিইউ সেটা ইধারই লাগা। কিতনা রুপিয়া কিতনা লাগেগা বল, ও এখানেই ভালো হবে, বরাবর এখানেই ফিট হবে, হসপিটাল নিয়ে যায়গা একদম নেই। কোথায় ছিলি তুই ভাই? ভাই শরীরটা খারাপ ছিল, ঘরে ছিলাম। এই গঙ্গা নদী শাখা আছে, শাখা উসে শাখা নদী পাহাড় হয়েছে, আর শাখা নদী মে কিতনা পানি গঙ্গা নদী কা মালুম আছে। হ্যাঁ, ও সমুর সঙ্গে গিয়েছিল। এ ওয়া, আগে নমস্কার, ধন্যবাদ, যা করেগা ইধারই করেগা, ইধারই ফিট হবে ছোকরা আমার, আগে যাও ছোড় কে আও, যাও যাও জলদি। আরে চলো না, এ এটা কলকাতা, দেখতে লাগবে আম, খাওয়ার পর হয়ে যাবে আত্মা। হ্যাঁ, আদমি পেহচান, লোক কো দেখ চিন পেহচান। এই তোকে আমি বেঈমান বলবো না, মনে কিছু করছি না, যা সোচ আঁক খুলকা দিমাগ খুলকা সোচ। আজ ভানুর লোক যদি উল্টা পাল্টা করে দিত, বাচ্চা লোকের উপর হাতিয়ার চালিয়ে দিত, তাহলে এই মুস্তাক বেঁচে থাকতো? বল বেঁচে থাকতো? বিলকুল নেই বেঁচে থাকতো। বাত কাটতা হ্যায়, শুন তোকে আখরি ওয়ার্নিং, তেরে কো আখরি বার বলতা হ্যায়, ইয়ে গলতি নেহি করনে কা, বিলকুল নেহি করনে কা। তু ভাই 24 ঘন্টা সায়া কা মাফি কিয়ে দোনো লড়কা কা পাস রহেগা। ঠিক আছে ভাই, রহেগা। এই পুলিশগুলো কলকাতাকে বেশি অপরিষ্কার করে দিল গো, হাতে গোনা দু চারটে লোক মরে গেলে তারা খসার উপর মতো এই কলকাতা চমকাবে। আরে ওই এনকাউন্টারওয়ালা গেল কোথায় রে? নিন। আরে আমি জিজ্ঞাসা করছি, ওই এনকাউন্টারওয়ালা করছেটা কি?
মাথায় বুদ্ধি খাটাও, তা না হলে তুমিও মরবে সঙ্গে আমিও মরব। এদেশের নেতাগুলো সব খাকি পোশাক পরা, পুলিশগুলোকে ভাবে চাকর বাকর। আমাদের দেশটা বদলাবে না স্যার। হ্যাঁ, আমাকে আপনি যদি একবার অর্ডার দেন, ভুল দেখা মাত্র জন্য গুলি মারি। তাহলে তো এদেশে আশীর্ভাগ নেতা আগে হেডকোয়ার্টারে মরবে। না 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 না, আমার উপর ভরসা রাখো, তুমি কোনো চিন্তা করো না, কয়েকদিনের মধ্যে দেখবে এই শহর শান্তি আর ভাইচারার শহরে পুরোপুরি বদলে যাবে। এখানে কোনো গুন্ডামিও থাকবে না আর কোনো দাদাগিরিও চলবে না। ঠিক আছে, রাখলাম। এই কলকাতাতে বিনা রাজনীতিতে সবকিছু ঠিকঠাক চলে। এই পুলিশগুলোকে বলুন আমাদের পেছনে কেন পড়ে আছে। ওদের ডিউটি তো নেতাদের ঘরে না হলে তাদের মিটিংয়ে, দিনে ভদ্রলোকেদের তো রাতে গুন্ডাদের সাহায্য করবে, কখনো মদের ঠেকে তো কখনো নেতার ঠেকে। এটা ধরুন দানা। বুক পকেটে ভুলভাল কাজ করলে ছুঁ ছুঁয়ে ঢুকে যাবে, ফাল হয়ে বেরিয়ে যাবে। হ্যালো, দয়া করে ফোন কাটবেন না, আমার কথা মন দিয়ে শুনবেন প্লিজ। আপনাকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে, আর আর আপনার গ্যাংয়ের লোকেদেরও ধরার জন্য পুলিশ খুঁজছে। কি আর করবে, আমাদের ধরে নেবে, গুলি করবে আর এনকাউন্টারের নাম দেবে। আরে তোমার জন্য তো একটা ভালো নিউজ মিলে গেল। আপনি প্লিজ আমার আমার কথাটা একটু শুনুন কমিশনার, আপনার সঙ্গে সমুকে ধরতে ওর ওর গ্রামের বাড়ি যাচ্ছে। কার সাথে ফোনে কথাবার্তা হলো? কারোর সাথে নয়। আমি সব শুনেছি, সৌমেন্দ্রর সাথে আমার সব কথা হয়ে গেছে। ওর একমাত্র পুত্র সুদীপ্তর সাথে তোর বিয়ে দেব, ঠিক আছে? ভবিষ্যৎকে ভেবে আজ ওর জন্য আমি আমি আমার নিজের ক্যারিয়ার নষ্ট করতে পারবো না। গুন্ডা বদমাইশদের পুলিশের বিষয়ে আগে ইনফরমেশন দেওয়া ক্যারিয়ার? আর কে কি বুঝেছে আমি জানি না, তবে এই শহরের পুলিশ আর গুন্ডাদের ডেফিনেশন আমি খুব ভালোভাবে বুঝেছি। ওমকে আমার শুধু ভালোই লাগে না, ও আমাকে প্রভাবিত করেছে, সে কলকাতার হিরো। এ ব্যাপারে এই সপ্তাহে আমি কভার স্টোরি করতে যাচ্ছি। একটু দাঁড়ান, ওর বাবা বেঁচে থাকতে ও কিছু করতে পারেনি, মরার পরে অন্তত ছেলের কর্তব্যটুকু পালন করতে দিন তো। ঠিক আছে,
দেখো তুমি কিন্তু আইন বিরুদ্ধ কাজ করছো। এদেশে এরকম কোনো আইনই তৈরি হয়নি। কলকাতা এখান থেকে 2 ঘন্টার রাস্তা। কমিশনার সাহেব সুবোধ বালকের মতো কেন? সরকার কি কোনো বন্দুক দেয়নি নাকি? গুন্ডা বদমাশদের কিভাবে শায়েস্তা করতে হয় তা ওনার জানা নেই। আমরা এখানে খালি মরছি এই দেশকে মাথায় নিয়ে। এক্সকিউজ মি স্যার, আজকালকার নেতারা হলেন ব্রহ্মার অবতার। কথায় কথায় তথাস্তু, গুন্ডা হলে তথাস্তু, চোর হলে তথাস্তু, নতুন টিভি চ্যানেল খুলবে তথাস্তু, মদের বারে লাইসেন্স দরকার তথাস্তু, আর সব হয়ে যাওয়ার পর যখন চেয়ারটা সুরক্ষিত হয়ে যায় তারপরে ভদ্রলোকে মুখোশ পরে নেয়। মনে রাখবেন কমিশনার সাহেব, আপনি এই কলকাতায় এসেছেন আমারই জন্য। জানি, জয়েন করার দিনেই আপনি নিজে বলেছিলেন, মনে আছে আমার। কিন্তু জয়েন করার পর আমি দেখলাম এই পাশা খেলা মহাভারতের মতো, সবার পেছনে রাজনৈতিক নেতাদের হাত রয়েছে। আমি? আপনি হতেই পারেন, কিন্তু আমি সবার মুখোশ খুলে দেব, কারণ আমি যেমন তেমন পুলিশ অফিসার নই। 15 দিনের ভিতরে আমি আপনার ডিপার্টমেন্টের মন্ত্রী হবই, তারপরে আপনার কি ব্যবস্থা করতে হয় দেখবো আমি। আমাদের লাইফ রিস্ক হয়ে গেল, মুস্তাক যা বলে তাই করে। সেই জন্য আমি বলেছিলাম অনন্যাকে বলো সবার উপর নজর রাখতে। অনন্য এসব কাজ করার জন্য আনফিট। ওই এই সব কাজের জন্য একমাত্র ফিট, কারণ ও কাউকে ভয় করে চলে না। তোমার দ্বারা কিচ্ছু হবে না, তুমি গিয়ে হরিনাম জপ করো। কলকাতায় তো আর মন্দির করার জায়গা নেই, চৌমাথায় একটা জায়গা খুঁজে সেখানে মাটির ঢিবি বানিয়ে বসো, মন্দির তৈরি করো, হরি নাম জপ করো। তাহলে আমি উঠি। যাও। এই মানুষগুলো নাকি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। হ্যালো, টিভি অন করুন। হ্যাঁ, কলকাতায় ব্লু ফিল্ম সিডির কারবার এখন রমরমা। এতে যুক্ত কোনো সাধারণ লোকেরা নয়, বহু নামী দামি লোকের সঙ্গে যুক্ত। পুলিশের ভূমিকায় পুলিশ চুপ আর প্রশাসন এখানে নীরব। অপরাধীরা কোথাও পালাতে পারবে না, নিশ্চয়ই ধরা পড়বে, আর আইন অনুসারে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে। কতদিনের ভেতরে এই অপরাধীদের ধরতে পারবেন বলে মনে হয় স্যার? এ প্রশ্নের কোনো রকম উত্তর নেই। পুলিশেরাও রক্ত মাংসের মানুষ, যত তাড়াতাড়ি সম্ভব ধরা হবে। তোর ভাগ্য বলো ঘরে আজ কেউ নেই, না হলে তোর যে কি যে হতো দেখাতাম তোকে। জয় হোক, তুই কলেজে যাচ্ছিস না বলে একদম ভালো লাগছে না, সবার মনে দুঃখ হচ্ছে, কারো মুখে হাসি নেই। জয় হোক। তুমি কে বাবা? মাসি নমস্কার। জয় হোক। সাধারণ গরিব ঘরের ছেলে আমি, আপনাদের ঘরে ঢোকার যোগ্য নই, খালি শিখার বন্ধু বলে চলে এলাম। শিখার কলেজ যাবে না, ওর বাবা দাদা মানা করেছে, তাছাড়া ওসব পড়ে আর ওর কি লাভ হবে, বরং আমি সময় বার করে ওকে সব শিখিয়ে দেব। আপনারা রাগ করতে পারেন, গালি দিতে পারেন, মারতে পারেন, কিন্তু যেটা আরম্ভ করেছেন সেটা শেষ করুন। আমার কথা ছেড়ে দিন, হঠাৎ কলেজ বন্ধ, হাসিও বন্ধ, আমার একদম ভালো লাগছে না। আপনাদের কেমন লাগছে কে জানে? বললাম তো, আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি ও আর পড়বে না। এরকম বাজে সিদ্ধান্ত আপনারা কেন নিলেন? নারীর স্বাধীনতা বলতে আপনারা বোঝেন কিছু? কেন তুই? হ্যাঁ,
অনুমতিতে এখানে এসেছিস? দাদুকে ছেড়ে দে। সুদীপ্ত, তুই জানিস এটা কার ঘর? সুদীপ্ত, দাদুকে ছেড়ে দে। যা এখান থেকে, যা এখান থেকে। যাই হোক ভাই, ননসেন্স। আর কোনোদিনও শিখা কলেজ যাবে না। এরকম বাজে সিদ্ধান্ত আপনারা কেন নিলেন? নারীর স্বাধীনতা বলতে আপনারা বোঝেন কিছু? কাল থেকে শিখা কলেজ যাবে, আমি নিয়ে যাব। কারণ তুই হচ্ছিস গোপবন্ধু আর তোর ছেলে হচ্ছে দীনবন্ধু। একে আমার বোন। ও, আগে তোর বোনের ব্লু ফিল্ম তৈরি করে তোর বাবাকে আগে দেখা, বুঝলি? মার্কেটিং দায়িত্বটা আমি নেব। মহাশয়, আজকে এখানে আসার কারণটা হচ্ছে যে আপনার ছেলে একটা ভদ্রঘরের মেয়েকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে ওর ব্লু ফিল্ম তৈরি করে ওই সিডিটা মার্কেটে বিক্রি করছে। ওই মেয়েটি আত্মহত্যা করার আগে আমি ওকে এখানে নিয়ে এসেছি। আমি এখন আপনার ছেলেকে মেরে দেব আর আপনার মেয়ের ব্লু ফিল্ম তৈরি করে। না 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 না, এরকম করো না। আজ এই মেয়েটাকে তুই সিঁদুর পরাবি, নইলে আমি শুধু ওকেই মারবো না, একজন রাজনৈতিক নেতার সমস্ত স্ক্যান্ডেল জনসাধারণের সামনে ফাঁস করে দেবো। আমি মেয়েকে বিয়ে করবো। অনেক হয়েছে, এবার একটু চুপ করো। আতিথ্য, স্নেহ, শ্রদ্ধা, ভক্তি, আদর ও যত্ন, এসব হচ্ছে আতিথ্যের প্রধান উপাদান। শিখা, হোটেলে শিখা সেবা করা একটা গুরুত্বপূর্ণ কাজ। জয়কে বাইরে পাঠিয়ে দিচ্ছি, তুমি আগে বেরিয়ে যাও। প্রথমে তোমাদের বুঝতে হবে যে আমি বাইরে যেতে পারি। ইয়েস, যাও। থ্যাংক ইউ স্যার। হ্যাঁ, আর যে কথাটা বলছিলাম, তোমাদের ওই প্রত্যেকটা পয়েন্ট ফলো আপ করতে হবে। এখন যেটা পড়াবো একটু মন দিয়ে শোনো। হাইজিনিক, যে কোনো জিনিস সার্ভিসিং এর আগে তোমাদের লক্ষ্য রাখতে হবে। আমি পাঠিয়ে দিয়েছি, তুই যা। পরিষ্কার পরিচ্ছন্ন। এক্সকিউজ মি স্যার। ইয়েস, আমি একটু বাইরে যেতে চাই। যাও, পরে আমি ব্যাগ নিয়ে যাচ্ছি। হ্যাঁ, অতিথি হচ্ছে আমাদের ভগবান তুল্য। হ্যাঁ, আমি কলেজেই আছি। ভগবানকে যেমন ভাবে আমরা সেবা দিই, ঠিক সেই রকম ভাবে অতিথিকে সেবা আদর যত্ন করতে হয়। থ্যাংক গড জয়।
যাই হোক, আমি তোমার সঙ্গে কথা বলার চান্স পেলাম। রিয়েলি আই এম সো হ্যাপি। চল গাড়ি তোর, চল চল শিখর, আবাস বল, চুপ চুপ করে, বাস চুপ শিখর। হ্যালো, আমার আমার ছেলেকে বিয়ে দিয়ে একটা বড় কাজ করলি না? আমিও একটা বড় কাজ করেছি। আর 5 মিনিট পরে পার্ক রোডে আসলে জানতে পারি। চল ভাই, চল চল তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি জলদি বল, গাড়ি চালা চালা। জয় জয় साला खासी का गोश्त, मुर्गी का अंडा, मछली का मुंडी इकट्ठा खिलाता है तो साला तुम लोगों को फर्ज बनता है ना बच्चे का साथ में बैठकर क्लास में एक साथ पढ़ाई कर। वो हम लोग दर्जा का जगह छिली है, है ना? और बेस साला जगह छिली तो क्या हवा में मिली है गेलो। हथियार अमी थोड़ी ना बोले तोरा साला बच्चाता है, अभी तक जिंदा रहिस नहीं तो साला बात करता है। ए? बच्चा का क्या हुआ? ए? ए? अबे छोटू का ये क्या हालत है? ए? अरे ए? कौन साला मेरे बच्चे का हाथ लगाया? कौन लगाया? ए सुन बे, अपना जो काट गुदाम गंगा नदी पासे आचे, आज के साला इकट्ठा होगा। चलो सब। আমার জয় আজ থেকে আমার কাছে থাকবে। কি বললি, কে বলা? তোর জয় তবে আমার, আমি তোমার, তুমি আমাকে যা বলবে যেমনটি বলবে আমি করার জন্য রাজি আছি। জয় কিন্তু আমার কাছে থাকবে। এই সমঝা কর, ইধারই পড়িয়া রয়েগা, ওর কিছু অসুবিধা হবে না। আরে সালা, মুস্তাক ভাই কা বাত কো মুহ ফিরা কে চলা গিয়া। আরে আমার কথা মানলো না, মানলো না। আচ্ছা ভাই, ও কি করে মেনে নেবে? ভেতরে ভেতরে ভাই ও ঠিক নিজের জায়গা বানিয়ে নিচ্ছে। একদিন হঠাৎ এসে বলবে তোমরা আমার কেউ কিছু ন, আমি হচ্ছি এই কলকাতা শহরের ডন। ভাই সত্যি বলছি, এই জায়গা তোমাকে ছাড়া আমি আর কাউকে দেখতে চাই না। বলো যদি আমাকে সঙ্গে সঙ্গে গুলি মেরে ওকে। কাকে ঠুপবি বে, ওকে গুলি মারবি? খাবে সালা খা, খুদ কা গুলি খুদ খা, খা সালা পাগার, দোনো হাত মে পাগার সাল। ওকে গুলি মারবি? তোর দিমাগ খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে দিমাগ তোর। আমি বুঝতে পারছি না কোন মেয়েকে এভাবে ভুল পথে ঠেলে দেয়, ঘরের সম্মানকে মাটিতে মেশাতে যায়। আমি যদি পৌঁছাতে একটু দেরি করতাম তাহলে কাল সকালে নিউজ পেপার থেকে শুরু করে টেলিভিশন পর্যন্ত সবাই আমাদের ঘরের গুণগান গাইতো। ফেল ফেল সব ফেল। এই কলকাতায় আমার জন্ম, এখানে আমি ফেল করে গেলাম, আমাকে পুনরায় ফিরে যেতে হবে। আমার পরিবারের কাছে আমি হার মেনে গেলাম,
আমাকে খুব শীঘ্রই কিছু একটা কঠিন ডিসিশন নিতেই হবে। থেকে আলাদা মনটা কেন হলো তোর প্রেম আমার প্রেম রয়ে গেল অধুরা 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 এই প্রেম অধুরা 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 এই প্রেম অধুরা কেন যে বলো না আমাকে চোখ থেকে মনটা আলাদা কেন হলো তোর স্বপ্ন আমার স্বপ্ন রয়ে গেল অধুরা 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 এই স্বপ্ন অধুরা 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 এই স্বপ্ন অধুরা কেন যে বলো না কেন যে চাঁদ থেকে আলাদা যোছো না কে করলো কে তোর মন আমার মন রয়ে গেল অধুরা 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 এই মন অধুরা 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 এই মন অধুরা কলেজ থেকে তুই ওখানে কি করে গেলি?
কে তোকে নিয়ে গেল? আমি তোকে কিছু জিজ্ঞাসা করছি জয়। কেন জিজ্ঞাসা করছিস? রিভলভার নিয়ে বেরিয়ে গিয়ে ওদেরকে মারবি বলে? তুই তো অন্যান্যদের পোকামাকড়ের মতো মারিস, আমাকেও মেরে দে। তোর দাদা যাদেরকে মারে তারা অমানুষ রে। আমিও তো মানুষ নই, আমার কোনো ইচ্ছে নেই, স্বাধীনতা নেই, অধিকার নেই, কিচ্ছু নেই আমার। এইভাবে বাঁচাচ্ছে, মরে যাওয়া ভালো। আজকে তোর জন্মদিন, আজকের মতো দিনে এমন কথা বলতে নেই। বল, তোর জন্মদিনে তোর কি দরকার? আমার ভাইয়ের যা দরকার আমি এক্ষুনি এই মুহূর্তে এনে দেব। দিবি? হ্যাঁ, প্রমিস কর। বল। শিখা, শিখাকে চাই। পারবি তুই? হ্যাঁ পারবি। এই শহরে যা হয়নি সেই কাজের জন্য যদি গুলি চলতে পারে, তখন এই কাজের জন্য না হয় বোমাই ফাটুক। গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আমি তোমাকে এখানে ডেকেছি। আমার মেয়ে শিখা তোমার ভাই জয়কে বিয়ে করতে চাইছে। রাজি হয়ে যান স্যার, আমি নিজেকে পুলিশকে সারেন্ডার করব। তারপর তোমার ভাই মরে যাবে, আমার মেয়ে বিধবা হবে। না না না, আমি তো বলবো তুমি পুলিশকে কোনোদিনই ধরা দিও না, কিন্তু এই বিয়েটা আমি একটা শর্ত সাপেক্ষে দিতে চাইছি। বলুন। তোমার দলের সব লোকেরা পুলিশে সারেন্ডার করবে। ভাইকে ছাড়া? মানে মুস্তাককে। ঠিক আছে, তোমার ভাই জয়ের সাথে শিখার বিয়ে হবে, কিন্তু তার বদলে তোমাকে একটা ছোট্ট কাজ করে দিতে হবে। এই শহরে মাফিয়া রাজকে খতম করার জন্য তোমাকে সাহায্য করতে হবে। হয়েছে অন্যকে জেতাবার জন্য জেনে বুঝে হেরে যাওয়ার কোনো মানে হয় না। আমি সবসময় সব কথায় আমার ভাইয়ের কাছে হেরে যাই। সৌমিত্রবাবুর কাছে হেরে গিয়ে তুমি খালি নিজের ক্ষতি করনি, তোমাকে বিশ্বাস করে থাকা, তোমার উপর ভরসা করে থাকা এই শহরের অগণিত জনতার ক্ষতি করেছ। নিজের স্বার্থের জন্যই কমিশনার তোমাকে মিসইউজ করেছে। তুমিই তো ওই ঘরের বউ হয়ে যাবে অনন্যা। কিন্তু আমার উপরে সাধারণ মানুষের যে ভরসা আছে তাকে মাটিতে মিশিয়ে দিতে পারি না। কি ইন্টারভিউ নিচ্ছিলে? আরে এরাই তো আজকালকার হিরো, এনাদের ইন্টারভিউ নিয়ে এদের হাইলাইট না করলে না তোমাকে লোকে দেখবে না তোমার চ্যানেলকে। রাস্তা আটকে পরকে উপদেশ দিতে তোমায় কে বলেছে? ওর আবার কে? তুমি ভুলে যাচ্ছ যে তোমার আমার বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছে? ইয়েস, ওটা আমার ড্যাডের মত, তাই না? আমি তো মত দিইনি। বেঈমান, সব সালা বেঈমান। পেলা তো নিজের বিবি বেঈমানি করলো, সালা এমন কি মেয়েও বেঈমানি করলো আমার সাথে। আর আর তু আর তোকে তো রোড সাইড থেকে মুস্তাক তুলে এনেছিল। বাত কাটছে সালা, যা যা কলকাতা ছোড়কে চলা যা, নেই তো
सुन, छोड़कर चला जा, नहीं तो तर बदन का खुशबू मस्तक तक पहुंचेगा। दरकार नहीं, बिल्कुल दरकार नहीं। आमी एखाने थाकबो कोलकाताते। बेईमानरा एखाने थाकते पारे ना। ना ए गंगा नदीर पानी घोला हो जाबे, काठगुदामेर पानी भी खराब हो जाबे। आँख बंद करछी, पालिये जा, चल जा। जाबो ना, एखाने ए कोलकाताते ही थाकबो। आमार भाईर बिये देबो आमी। साला पूरो कोलकाता लोके देर भात आर खासीर मांसे भासिये देबे, खुद भी साला भासबे। हाँ ए मार मार साला के मार। ओके मारार आगे आमरा निजे निजेर हाते गुली खेये मरा भालो। कारोर संगे भालो मंद कथा बोलार तोमार काछे समय आछे? खाली अर्डार, एके मार ताके मार। ओम भाई बोझे, আপনি কখনো বুঝেছেন আমরা মরলাম না বাঁচলাম? আমাদের জীবন আমাদের পরিবারের কথা কেউ বুঝেছে? মরতে যদি হয় ওম ভাইয়ের সাথে মরবো। আমার সঙ্গে কারোর যাওয়ার দরকার নেই। যা যা সালা নমক হারামে দল, সব যা সব যা। ইয়ে মুস্তাক ভাই কো আকেলা জিনে কা তারিকা মালুম হ্যায়, সালা পাক্কা মালুম হ্যায়। শুনুন, আমি যা বললাম এক্স্যাক্টলি সেইভাবে যেন হয়, মাইন্ড ইট, বুঝেছেন? হুম। জিজ্ঞাসা করতে এসছি জয়ের সঙ্গে, তোমার মতো একজন উদীয়মান যুবক খারাপ রাস্তা ছেড়ে ভালো রাস্তায় এসে ভালো মানুষ হওয়ার শপথ নিয়েছো, তার জন্য আমি খুব খুশি। চলুন হোসেন, চলুন। ভুল করে দিল, বিরাট ভুল করে দিল। গঙ্গার জোয়ারে সব গ্রাস করে নেবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। কলকাতা, এ আমাদের যে কলকাতা আছে সালা হর বরস বারিশ আতা হ্যাঁ ধোকর চলা যাতা হ্যাঁ, ধূপ আতা হ্যায় তো সুখা আতা হ্যায়, শুকিয়ে কড়কড়ে হয়ে গেল। কে এলো আর কে গেল, মুস্তাক কুছ মতলব নেই, কুছ আতা জাতা নেই, বিলকুল নেই। এই জারে সালা মজ কর, মস্তি কর, সব কর, যা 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 যা। ইয়ে মুস্তাক দক্ষিণ দুয়ারে গেল।
দর্শকগণ, মনের মধ্যে অনেক প্রশ্ন জাগতে পারে, কেমন করে এই ঘটনা ঘটল? রত্নাকর একদিন বাল্মীকি হয়েছিলেন, তারপরে মহাভারত রচনা করেছিলেন। না না, বাল্মীকি রামায়ণ। এই লাইনে নতুন এসেছি, ভুলভ্রান্তি হবে কি না? এখানে এসো, তোমাদের কাছেই তো আমার ভুল হবে, তোমরা হলে আমার প্রধান লক্ষ্য। আমাকে উপরে উঠতে হলে তোমাদের মতো লোকেদের দরকার। এটা হচ্ছে আমার মা বাবার জায়গা, আমার ভগবানকে এখান থেকে বার করে তুই ভগবান হবি? ভাগ ভাগ এখান থেকে। পরিষ্কার করে দিল রূপোর শহরকে, কলঙ্কিত করে দিল, পরিষ্কার করে দিল। শিখা, ১৭ তারিখে তোদের বিয়ে হবে। কি পেলি, কি পাবি তুই? কুছ নেহি, জো আপনা হতা হ্যায় হমেশা নিজের, উসকো আপনা। তাকে নফরত নেই, মহব্বত কর, দিল মে রাখ। বাবা মা কেউ নেই, দে পাপ্পি। আমি তোমার মতো হব। আমার মতো হবি না সারা, আমার মতো হবি, চল মর। তোরা সব আমার হচ্ছিস জান প্যারা, মেইন হাতিয়ার। হ্যাঁ, আর ইয়ে সুপারম্যান হাতিয়ার, ইয়ে মুস্তাক ভাই কা ভাই, মুস্তাক ভাই কা ভাই, লাখ সালা গলে লাখ। হ্যালো সাহেব, আপনি তো ইনসান নেই, ভগবান আছেন। মুস্তাক ইধার সে মাথা টেকাচ্ছে সাহেব, মাথা টেকাচ্ছে। আপনি আর আমি দুজনে মিলেমিশে জমজমাট বিয়ে দেবো, সালা আখা কলকাতাকে তাক লাগিয়ে দেবো। হ্যাঁ সাহেব, এই বিয়েটা হতে পারে না মুস্তাক। ওম হচ্ছে একটা রাস্তার গুন্ডা, আর আমি হচ্ছি সৌমেন্দ্র মুখার্জি, কমিশনার অফ পুলিশ। ও মুস্তাক ভাই কা ভাই, ওর শাদী হওয়ার কথা হবে, বড় বড় হবে, আমি বলছি হবে। সালা গলত হয়ে গেল রে সাহেব,
গলত করে ফেললাম। উঁচু আওয়াজে আপনার সাথে কথা বলে দিলাম, মাফ করে দেবেন সাহেব। কমিশনার সাহেব, স্যার সব করো লেকিন শাদি কো মত রাখো, সব হলট পালট হয়ে যাবে। যা আবার হয়ে যাক। কমিশনার সাহেব, যো মাংবেন যো চাইবেন সব সব, লেকিন শাদি মে রুকাবট লাগাবেন না, নেই তো আপনা ওম কো ধোকা হবে, ঝটকা লাগবে সাহেব। হ্যাঁ, বিয়ে একটা শর্তে হতে পারে মুস্তাক, যদি তুমি নিজের ইচ্ছা পুলিশের কাছে সারেন্ডার করো। আমার শর্তে তুমি কি রাজি? বাহ কমিশনার সাহেব, ক্যা দিমাগ আপনার, বাহ। ঠিক ঠিক হ্যায় মুস্তাক পুলিশের কাছে সারেন্ডার করবে, জেল মে ভরতো, গোলি সে ঠোকতো, ফাঁসি মে চড়া দো, জো মাংনা হ্যায় মুস্তাক সালাম করবে, বড়া বড় সালাম করবে সাহেব। লেকিন শাদি বিয়ের দিন ইস 17 তারিখ কো হবে, বড়া বড় হবে সাহেব। হ্যাঁ হ্যাঁ। না দাদা, আমি বিয়ে করব না। তুমি জেলে যাবে আর আমার জন্য জীবন দেবে? আমি এই বিয়ে করব না, প্লিজ দাদা এই বিয়েটা বন্ধ করে দাও। আরে বাবা, ইয়ে শাদি ইসকা মর্জি উসকা মর্জি সে হতা নেই, ডাইরেক্ট আল্লাহ কা মর্জি সে হয় রে বেটা, শাদি তো তোকে করতেই হবে। এই বিলকুল নেই, এই মুস্তাক ভাই মরবে না সালা জান হারামি জান আছে, আল্লাহ কে সেবা কই কুছ নেই কর সকতা। এই শুন, আমি তো তোর শাদিতে সালা সানাই বাজাবো দেখবি। বাহারো ফুল বরসাও মেরি মেহবুব আয়া হ্যায়। কিন্তু ভাই তুমি, এ কিন্তু ফিন তো লফড়া ছোড় না, যা কাম সামাল, মুঝে ভি কাম সামালনা হ্যায়। 17 তারিখ। দাদা প্লিজ, দাদা তুই এই বিয়েটা বন্ধ করে দে প্লিজ। বিয়ে হবে দাদা, শোন দাদা। দেখ মা, তোর জীবনকে নিয়ে ওরা খেলা করছে, এই মানুষগুলো কখনোই পিছুয়া হবে না। আমি বলছি তুই চলে যা। শিখা শিখা, এসো এসো আমার সঙ্গে এসো। যামা যা, কাঁদিস না যামা, নিয়ে যাও। লোক রুকো, মে আতা হু। হ্যাঁ ভাই, বড়িয়া ফুল। হ্যাঁ এইটা 300 টাকা। হ্যাঁ নাও। আমি তোকে আমার জীবনের সব কিছু দিয়ে দিয়েছি কিন্তু কিচ্ছু পেলাম না, কিন্তু তুই
তুই একটা রাস্তার ছেলেকে উঠিয়ে নে, সবকিছু দিয়ে দিলি, সবকিছু। তো সালাত সাবিত করে দিলি, মেরা মাফেক তো সচ্চা মুসলমান নহীঁ, অরিজিনাল কলকাতাই নহীঁ, পরাটি আছে সালা, পরাটি আছে তো। ফির ভি ইয়ে মুস্তাক তুঝে সালা দেতা হ্যায়, সুন অভি ভি টাইম আছে, ইধর উধর মত ঠোক সালে, ঠোকনা হ্যায় তো সেন্টার পে ঠোক, নহীঁ তো মুঝসে পহলে তু জায়েগা, অভি ও আয়েগা। মর সালে, যাবে না, আল্লাহর হসপিটালে যাবে মুস্তাক ভাই। কে মারলো ভাই, গুলি কে মারলো ভাই, কে মেরেছে গুলি? ও সালা নিজের লোক রে, এখানে টাইম বরবাদ মত কর, তো ছোট কা শাদী মে যা, তেরে কো বহুত জরুরত হ্যায়, হসপিটাল চলো ভাই। আরে তোকে আমি বলছি, মুস্তাক ভাই বলছে। দাদা না আসা পর্যন্ত এই বিয়ে হবে না। তুমি ব্যস্ত হও না, দাদা আসছে। আবে সালা ভাগ গয়া। Thank you.
কলকাতার রাজা হবি? ওবে এখানে হচ্ছে সবাই রাজা। এটা হচ্ছে কলকাতা, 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 কলকাতা। সেই ভিখারি হলো হাজার জীবনের হাজার স্বপ্নের কাহিনী।